হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আই হোপ আপনারাও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন বোনস উইথ স্প্যাগেটি। আই হোপ আপনারা এই রেসিপিটি এনজয় করবেন। আপু অ্যান্ড ভাইয়েরা, যারা যারা আপনারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য আদর অ্যান্ড ভালোবাসা। অ্যান্ড যারা আপনারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব আমি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। এতে করে আমার নতুন নতুন আপডেট আপনাদের কাছে পৌঁছাবে। আর হ্যাঁ, সবাইকে আমি বলতেছি, প্লিজ আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ কাইন্ডলি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। তো চলুন তাহলে আমার এই রেসিপিটি আমার তৈরি করতে কি কি লেগেছে। প্রথমে আমি মশলা এখানে মেখে রেখেছি চিকেন বোনস and spaghetti and all masalas, এই যে চিকেন বোনস। তো আমি আমার বেবিকে যখন আমি অত জোর করে খাওয়াইতে হয়, সো মাংসগুলি আমি ওর মতো করে আমি বানাই দেই। সো হাড্ডিগুলি আমি রেখে দেই, পরে আমি কিছু বানিয়ে ফেলি। সো আমি ওই বোনস দিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্প্যাগেটি আমি কিভাবে বানাই আমার স্টাইলে। আই হোপ আপনাদের কাছে ভালো লাগবে। অ্যান্ড এখন লাগতেছে ভেজিটেবলস বলতে এখানে ক্যারট অ্যান্ড ক্যাপসিকাম, 4 টাইপ অফ ক্যাপসিকাম অ্যান্ড অনিয়ন, গার্লিক চপড অ্যান্ড bay leaves and curry leaves and coriander leaves. সো এগুলো আমার ইনগ্রেডিয়েন্টস। আমি চিকেন মশলা মেখে রেখেছি, স্প্যাগেটি আমি পানি গরম দিয়েছি, আমি দিয়ে দিলাম এখানে। অ্যান্ড চিকেনও আমি এখন ফ্রাই করব। অনেক ইজি অ্যান্ড সিম্পলভাবে আমি আমার স্টাইলে দেখিয়েছি। আই হোপ আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে আমার চিকেন ফ্রাই করা শেষ। ওইদিকে আমার স্প্যাগেটি হয়ে গেছে। আমি একটু ঝাল ঝাল করেছি, যেহেতু আমি আর আমার হাজব্যান্ড খাবো, বেবি খাবে না, কারণ আমার বেবি স্পাইসি স্পাইস একটু পছন্দ করে না, সরি। তো এই যে আমার ফ্রাই করা হয়ে গেছে। এই যে আমার স্প্যাগেটি অ্যান্ড চিকেন ফ্রাই, চিকেন বোনস ফ্রাই। তো এখন আমি রান্নার প্রসেসে যাব, কিভাবে আমি রান্না করব। অনেক ইজি অ্যান্ড সিম্পল। তো প্রথমে আমি লো টু মিডিয়াম হিটে প্যান দিয়ে দিয়েছি। এখন আমি এখানে সবগুলি দিয়ে দিয়েছি, পেঁয়াজ, গার্লিক, বে লিভস, কারি লিভস, টমেটো অলসো। তো আপনারা আপনাদের মতো করে বানাবেন, আমি আমার মতো করে বানাচ্ছি, জাস্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব মশালাস। এই যে আবার আমি একটু কষাবো। এরপরে আমি ভেজিটেবলসগুলি এখানে অ্যাড করে দিব। আমি ভেজিটেবলগুলো বেশি কুকড করব না,
হালকা মানে মিক্স করার পরে হচ্ছে আমি আবারও এখানে চিকেনগুলি অ্যাড করে দিব। এই যে আমার হয়ে গেছে, এখন হচ্ছে আমি চিকেন অ্যাড করে দিব এখানে। আমি চিকেন অ্যাড করে দিলাম। এখন ভালো মতো হচ্ছে আমি মিক্স করার পরে এখানে স্প্যাগেটি দিয়ে দিব। অনেক ইজি অ্যান্ড সিম্পল, আপনারাও ট্রাই করবেন এইভাবে। তো এই যে আমার মিক্স করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এখানে স্প্যাগেটি অ্যাড করে দিব। আমি স্প্যাগেটি অ্যাড করে দিচ্ছি। এখন হচ্ছে আমি সুন্দর করে মিক্স করব। তো আমরা তো কম বেশি সবাই বানাতে পারি নিজস্ব স্টাইলে, সো আমিও আমার স্টাইলে দেখিয়েছি। আই হোপ আপনাদের কাছে ভালো লাগবে। অ্যান্ড প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে আমি উপর দিয়ে কোরিয়ান্ডার লিভস হচ্ছে আমি অ্যাড করে দিব। অনেক ইয়াম্মি ছিল, মাশাআল্লাহ। খেতেও কিন্তু অনেক টেস্টি, দেখতে যেরকম ইয়াম্মি লাগতেছে। তো এই যে আমি কোরিয়ান্ডার লিভস হচ্ছে আমি উপর দিয়ে দিলাম। এখন আমি সুন্দরভাবে মিক্স করব। তো আপু অ্যান্ড ভাইয়ারা, আপনাদের যদি এই রেসিপিটি হচ্ছে ভালো লেগে থাকে আপনারা ট্রাই করবেন। অ্যান্ড স্পাইসি হচ্ছে একটু বেশি করে দিবেন, তাহলে আরও বেশি টেস্টি হবে। তো আপু অ্যান্ড ভাইয়েরা, এই ভিডিওর মধ্যে যদি আমার কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। অ্যান্ড দেখতে কত ইয়াম্মি লাগতেছে, মাশাআল্লাহ। খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল। অ্যান্ড সবাই অনেক অনেক ভালো থাকবেন। অ্যান্ড প্লিজ আপনারা আমার পাশেই থাকবেন। অ্যান্ড আমার সাম প্রবলেমের কারণে হচ্ছে আমি কারো ভিডিও দেখতে পাচ্ছি না, সো প্লিজ আপনারা আমার ভিডিও দেখবেন। অ্যান্ড আবারও বলতেছি, আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। অ্যান্ড সবাই অনেক ভালো থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।